তুমি যে সকলকে সমানভাবে উষ্ণতা দাও আর যার আলো জীবন সৃষ্টি করেছে, তুমি আমার, আবার আমার ঊর্ধ্বেও। হলুদ কেন্দ্র, হলুদ ক্ষেত, ঝলমলে রেশম। হে আগুন, আমার অঙ্গার, আমার প্রজ্জ্বলিত মশাল। তোমার সোনালি শিখায় স্নেহধন্য হয়ে আমি তোমাতেই পুষ্ট হই, যেন অনন্ত মনের আহার। তোমা ছাড়া সবই হতো কালো, আর কালো আকর্ষণীয় শুধু অল্প সময়ের জন্য, কারণ সমস্ত অন্ধকার আর রহস্য আমাকে তৃপ্ত করতে পারেনি। আমার উচ্ছল হৃদয় শুধু তোমাকেই খুঁজেছে, আমার সূর্য। হে জীবন আর আশীর্বাদ, সর্বোচ্চ, পবিত্র। আমরা জানি না কোথা থেকে কি থেকে তোমার উদ্ভব, না জানি কিভাবে তুমি আমাদের সকলকে তোমার অবিচল শক্তিতে ধারণ করো। তবু আমাদের অজ্ঞানতা অপরিসীম, তাই আমরা বিনম্র দৃষ্টিতে তাকাই তোমার রশ্মিগুচ্ছের দিকে। আর যে সর্বময় প্রাচুর্য তুমি আমাদের দান করো, তার জন্য চিরকৃতজ্ঞ থাকি। যদিও আমরা তোমার মতো চিরন্তন নই, আর আমাদের জীবন নীরব দীর্ঘশ্বাস মাত্র, পৃথিবীর বুকে মৃদু কম্পন, তবু আমাদের রক্ষা করো, লালন করো ও ভালোবাসো একক জননীর মতো। আমার সূর্য, অনেক ভ্রমণ প্রয়োজন ছিল অন্ধকার আর অহংকারের ভেতর দিয়ে, যাতে আত্মা জেগে ওঠে আর হৃদয় পরিশ্রুত হয়। অনেকবার স্নান অর্থহীনতা আর কামনার কক্ষে, যাতে একটিমাত্র ক্ষুদ্র রশ্মি আত্মাকে তোমার সোনালি আলোর দিকে পথ দেখাতে পারে। তুমি জানো কিভাবে তোমার কাছে আমাদের চিন্তাগুলো অদক্ষ বামনের মতো বুনো শিশির ভেজা তৃণভূমিতে লাফিয়ে বেড়ায়। তুমি সহজেই তাদের শান্ত করো আর কোমল আলোয় নিজের দিকে টেনে নাও। হে একমাত্র, আমি নিজেকে তোমার কাছে ঋণী। আর যতদিন পৃথিবীতে ভেসে বেড়াই, আমার বাতাসকে আশীর্বাদ দিও আর হয়েও আমার বাতিঘর চিরদিন।